আরে বৃষ্টিটা একটু থেমেছে মনে হচ্ছে, যাই কাপড় জামাগুলোকে শুকোতে দিয়ে দিই। এই তো আমি চলে এসেছি, সবার প্রিয় বর্ষাকাল। আর কারোর কোনো চিন্তা নেই। উফ, 10 দিন ধরে যেন বৃষ্টির উৎপাতে কাপড় জামা শোকাই না। যদি একটু শোকাই তো শোকাবে। আহা, খুব কাপড় শোকানোর শখ তাই না? দাঁড়া দেখাচ্ছি মজা। এই নে বৃষ্টি। আরে আরে আবার তো বৃষ্টি এলো, যাই কাপড়গুলো তুলি। কি বর্ষাকাল রে বাবা, একবার করে কাপড় জামা শুকাতে দিই আর একবার করে কাপড় জামা তুলি, ভালো লাগে না আমার আর। ধুর বাবা, আবার বৃষ্টি এলো সকাল সকাল। বাড়ির কাজকর্ম করব কেমন করে এই বৃষ্টির মধ্যে? দূর, বর্ষাকালটা গেলে বাঁচি। এখন আমাকে আর ভালো লাগে না তাই না? যখন খুব গরম পড়েছিল তখন তো খুব বৃষ্টি চাইছিলে, নাও এখন যত খুশি বৃষ্টি। ধুর বাবা, আবার বৃষ্টি এলো। ভাবলাম যে টিউশন যাব, এই বর্ষাকালের জন্য তো টিউশন সবকিছুই মিস হয়ে যাচ্ছে। ধুর, বর্ষাকালটা গেলে বাঁচি, ভাল লাগে না আর। খুব টিউশন যাওয়ার জন্য মনটা তিরিং বিরিং করছে তাই না? নে এখন যত খুশি বৃষ্টি উপভোগ কর। এ কি, এ তো আরো জোরে জোরে বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে গেলেও তো পুরো ভেজে যাব। যা, আজকে টিউশনটা কামাই হয়ে গেল। শীতকাল এলে কম্বল বের করো, গরম এলে এসি চালাও, আর আমি এলে ফেসবুকে পোস্ট। আর পাচ্ছি না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি মজা। ননাই ননাই, বাইরে তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আজকে লাঞ্চে কি খাবি বল? খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করো। ঠিকই বলেছিস, খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, বর্ষাকালে জমে ক্ষীর। জানিস ননাই, ছোটবেলায় আমরা কাগজের নৌকা করতাম, দিয়ে বর্ষাকালে জলে ভাসাতাম। চল আমরা দুজন মিলে কাগজের নৌকা ভাসাই। চলো চলো। ননাই, এই দেখ কাগজের বোট, এটা এখন আমরা জলে ভাসাবো, চল। এই দেখ দেখ দেখ, যাচ্ছে কেমন বোটটা, দেখেছিস? কি মজা। যাক, এখনো কেউ আমাকে ভালোবাসে। আমি যদি না আসতাম তাহলে খরায় নদী পুকুরের জল শুকিয়ে যেত, আর খেতে চাষবাসও হতো না। সেটা এখন আর কেউ বোঝেই না। যাই হোক, হ্যাপি রেনি সিজন।